এটা হচ্ছে ড্রেনিং করছে, ড্রেনিং করছে। বালি উত্তোলন করতেছে আর কি। এখান থেকে তাহলে ম্যাক্সিমাম মাছ, এখান থেকে তাহলে ম্যাক্সিমাম মাছ বিক্রি হয়। হ্যাঁ, ফিশারি আর আরোট আছে এখানে, হ্যাঁ আরোট আছে, আরোট আরো হ্যাঁ এই আরো সামনে ওই জায়গাটা দেখুন হ্যাঁ, হ্যাঁ। সাদা সাদা যেটা হ্যাঁ, হ্যাঁ। পুরোটাই আরো ওই যে মাছের শোলা। আছে শোলা, ওটা হচ্ছে পুরোটাই আরো। এখানে বিলে কিছু বোট, এখানে বিলে কিছু বোট। সময় নিয়ে ঘুরলে অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, সময় নিয়ে গেলে অনেক কিছু দেখা যায়। এবং রাত্রে যদি সময় দিতে পারেন না, এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। রাত্রে বোট জার্নিটা আরো মজা। রাতে বোট চলে। হ্যাঁ চলে, যদি সময় থাকতো তাহলে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে যেতাম। কোথায় ওটা? এটা শিকলবা, এখান থেকে একটু সময় লাগবে যেতে, বোটে করে যেতে হবে। সময় বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র কিসের? সমুদ্রের মানে নদীর স্রোতের? না, নদী স্রোত না, ওরা ওই দক্ষিণ অঞ্চলের, আচ্ছা। দক্ষিণ অঞ্চলের জন্য করছে আর কি। কিসের বিদ্যুৎ এটা? তাপ বিদ্যুৎ না এমনি পানি বিদ্যুৎ? তাপ বিদ্যুৎ। কন্টেনারের ভেতরে যেটা আছে না, কন্টেনার ওগুলো সব তেলবাহী জাহাজ। এটাও তো মাদার থেকে নিয়ে আসে। হ্যাঁ এগুলো তো মাদার থেকে নিয়ে আসে। হ্যাঁ, মাদার ভেসেল থেকে নিয়ে আসে। তাহলে এক একটা মাদার ভেসেল ওখানে তোমাদের কতদিন ধরে থাকে? এটা আপনার মানে শিফটিং অনুযায়ী, মানে কতদিনে আপনার প্রোডাক্টটা বের করতে পারতেছে বাজার থেকে। কারণ বিল থাকে প্রতিষ্ঠানটা আমার জেনারেলি এক সপ্তাহ 10-12 দিন 10-12 দিন এরকম। মাল নিয়ে আসতে তো সময় লাগে আসতে আসতে সময় লাগে। অনেক। সময় দেখা যায় মানে লাইটার জাহাজ সময় লাগতেছে যাইতে, লাইটার জাহাজ নাই, যতদিন থাকবো অতদিন বসে থাকলেও টাকা দিতে হবে। সেটা তো অবশ্যই, কারণ অন্যদের দেরি হচ্ছে না। হ্যাঁ, অন্য জায়গায় হচ্ছে 5টা দেশে মাল নামাবে, একটা দেশে যে আটকে গেলে বাকি 4টা দেশে তো দেরি হবে তাদের। এই জায়গাতে দাঁড়ান, একটা ছবি তুলে যাচ্ছে। না না, ভিডিও হচ্ছে তো, ভিডিওর মধ্যে আমি দাঁড়াচ্ছি, আপনি আমার এই জায়গায় এইটা ক্লিক করলে হবে। আচ্ছা ঠিক আছে, ভিডিও অফ করার দরকার নেই। আচ্ছা ঠিক আছে।
কিনে নিয়ে যেতে পারেন। সামুদ্রিক মাছ এখান থেকে কিনতে পারেন। যে কোনো মাছ, ইলিশ, চিংড়ি মাছ, যে কোনো মাছ পাবেন। অল্প দামে। আর ওটা এটা। তুলেছে। তেল কিনে নিয়ে যেতে হবে এখানে ড্রামে করে। তাহলে মানে এখানে তো আলাদা কোনো পাঁচ আছে। চলতে পারবে না। ঢেউতে ঘুরে যাচ্ছে, স্রোত এদিকে বেশি। নোংর আবার তোলে কি করে? এই নোংর গুলো আবার কিভাবে তোলে? এমনি মেশিন আছে, টান দিলে উঠে যায়। না ওদের তো সবগুলো মেশিন এগুলা। এক মাস করে থাকে তোমার? এক মাস। ওইদিকে স্রোত বেশি। এগুলো যে সিমেন্ট ফ্যাক্টরি টাক্টরি নাকি তেলের? এসএলএম কোম্পানি। আচ্ছা,
দত্ত চিটাগাং কোম্পানি না? হ্যাঁ পটিয়া ওই পারে বাড়ি আর কি, দক্ষিণাঞ্চলে পটিয়া মাসুদ সাহেব। এসালামটা আছে যে এসালামের এটা হচ্ছে সার ফ্যাক্টরি, আর বাস হচ্ছে যে বাস কাউন্টার এখানেও আছে, ওই একই মালিক। একটাই মালিক মাসুদ সাহেব।